কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখেন, এটা ওপো কোম্পানি ওয়ান প্লাস কোম্পানির একটা চার্জার। এটা যে 250 টাকা দাম নিয়েছিল। তো এই চার্জারটির একটি কমন সমস্যা, এটি টান দিলে ছুটে এসে পড়ে। তো এই ছুটে যাওয়াকে কেন্দ্র করে কিন্তু এটা আর চার্জ হচ্ছে না। তো এখন এখান থেকে আপনার কানেকশন আউট হয়ে গেছে। তো এটার সাথে এখন কীভাবে কানেকশন করা যায়? এখানে 4টি লাইন আছে, 2টি ডাটা কেবল, 2টি চার্জার, 2টি ডাটা কেবল, 2টি চার্জারের 4টি লাইন আছে এখানে। তো এই লাইনগুলোকে আমরা এখন কানেকশন দিব এবং এটাকে মডিফাই করব। চলুন দেখি কিভাবে কি করা যায়। তো ব্লেডের সাহায্যে আমি উপরে রাবার কভারটিকে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে ভিতরের অংশটিকে আমি বাইর করব। চলুন আমরা কাজ করতে থাকি। ভিতরে সার্কিটটা দেখা যাচ্ছে। তো দেখুন, আমি এখান থেকে একটু কভার সিলে ভিতরে সার্কিটটি বের করে নিয়েছি। তো আমি এখন আমাদের যে ইউএসবি পোর্ট আছে, এই ইউএসবি পোর্টটা এখানে বসাইলে দেখতে পারবেন যে এটা এখান থেকে কানেকশন ছুটে গেছে। দেখেন এখানে এখন কি সুন্দর কানেকশন হয়ে গেল। তো আমি এখন সোল্ডারিং আয়রনের মাধ্যমে এখানে সংযোগ করে দেব। তো চলুন। তো আমি সোল্ডার করে নিয়েছি। তো এখন আমরা এটাকে টেস্ট করে দেখব কী অবস্থা। আমরা একটা অ্যাডাপ্টার নিয়ে নিয়েছি। তো অ্যাডাপ্টারের ভিতরে চলুন আমরা একটু লাইনটা দিয়ে দেখি। তো এখন মোবাইল নিলাম, লাইনটি লাগিয়ে দিব এবং আমি চার্জারটি এখন আমার দিকে নিচ্ছি। তো এখন চলুন আমরা একটা ফোন নিয়ে চার্জ দিই, দেখি আমাদের মোবাইলটা চার্জ হয় কিনা সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চার্জ হচ্ছে। যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে আমাদের ব্যাটারি ওই যে উপরে কোনায় চার্জ হচ্ছে এবং লক থাকা অবস্থায় এখানে আপনার চার্জার শো করতেছে। 57% চার্জ মানে রানিংয়ে আছে। তো আমাদের এটি কমপ্লিট হয়ে গেল। তো দেখেন, একটা 250 টাকার ইউএসবি কেবল নষ্ট হয়ে গেল। আবার কত সুন্দরভাবে এটাকে ইনসুলেশন কেটে ভিতরে জয়েন করলাম। তো ওইভাবে চাইলে আপনারা আপনাদের ডাটা কেবলগুলো ঠিক করে নিতে পারেন, ফেলে না দিয়ে। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে এবং পোস্ট আপনাদেরকে ভালো লাগবে। তো আমি এখানে একটি প্লাস নিয়ে নিয়েছি এবং গ্লু গানের আঠা নিয়ে নিয়েছি আপনার এটাকে সুন্দর করে ইনসুলেশন করার জন্য। তো আমি এখন এই ভিতরে আপনার এই আঠাটা দিয়ে আমি প্লাস দিয়ে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত চাপ দিয়ে ধরে রাখবো। তো চলুন আমরা এটা করি। তো আমরা আমাদের সব সাইডে দিলাম, দেওয়ার পরে তো চলুন আমরা এখন এটাকে চাপ দিয়ে ধরে রাখি। তো দেখুন, প্লাসের মাধ্যমে আমি চাপ দিয়ে ধরে রাখি আমি সুন্দর করে ইনসুলেশন করে নিয়েছি, মানে আপনার কভারটি আবার লাগিয়ে দিয়েছি।
তো দেখুন আমি ইনস্টলেশন করে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, আমি চলে যাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।